কক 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 হুম কে চিলাইবে মুরগির খামার লেয়ার মুরগির খামার এবার করে ভিডিও করবে আমি যে আপনার করে করি আমাকে খাসা গিলা লেভেল দেখো কয় খাসা আমি যেমন করে ভিডিও করি বেশি ক্যামেরা লড়াবি না হ্যাঁ এমন করে ভিডিও করবি ইউটিউবে ছাড়ে কেমন এটা শিক্ষা দিব সব কিছু তুমি খুললা দিয়া যাইবা আমারে হ্যাঁ দেখ বাস ছাড়বে তুমি জিন্দাত ইয়ানে ওই পুকুরে মাছ আমরা যে ভিডিও দিবি ওই ভিডিও ছাড়বি না ঠিক আছে হ্যাঁ মানে একই রকম ভিডিও তো দিবার করবি ঠিক আছে কিন্তু আমরা যে ভিডিও দিবি এই ভিডিও ভুলেও ছাড়বি না কারণ আমার ভিডিও যদি আর এক ইয়াতে ছাড়িস না এরা তাহলে আবার আমার চ্যানেল বাদ হয়ে যাবে আমার চ্যানেল হলো অনেক কষ্ট করে বানাইছি এই ঠিক আছে ধর লড়াবি না বেশি দেখা পায়া তুলবে না আমার ঠিক আছে এগুলা কি দেখা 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 মুরগির খাদ্য ডিমগুলো দিই ডিম ডিমের এদিক দিয়ে লাইন দিয়ে ধরেন এদিক দিয়ে এই সাইডে এক সাইড দিয়ে ধরেন তাহলে ডিম ফেলতে হবে অবস্থা ডিমটা বহুত ডিম আমার খবর টুকু দেয় না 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 তিনটা চারটা এই সাইডে আছে চারটা ওই সাইডে আছে চারটা খালি মাঝখানে তিনটা করে ওইটা খাঁচা আগে বান্ধা দিছে একটা বড় চারটা করে ঝুঁচকা জায়গা নেই যে আর এই সাইডে হাওয়া বাতাস ঢুকে এই সাইডে চারটা থাকলে সমস্যা নেই উঠো ডিম উঠো ডিমের অবস্থা আরো ডিম পারবো ডিম পার হইতে এটা উঠাইলে আবার ওর তোলা লাগবে নতুন কেটা मुर्गी रे डिमदार देख के डिम हाथ में रे
এখানে মিনিমাম 5000 মুরগি আছে। এক লাইন खाली पानी आगे पानी बेर कर तापर कुछ नहीं करबो আর এটা পানি লাগিয়ে রয়েছে কিছু না কারণ ওটা মুরগি অসুস্থ বর্তমানে আর এটা পুরো সুস্থ বাচ্চা মুরগি তো খাতা দিতে আসে এটা দাদার লগে খাসি রেডি করছে 1 লাখ এই খাসি কয়ার না 1 লাখ না 15000 টাকা 1 লাখ একটা কাছে 1 লাখ টাকা এক লাইনে 1 লাখ টাকা না এই পুরো খাসা এই সবগুলা খাসে 1 লাখ টাকা মাত্র মাত্র এত দরকার যে প্রথমে ব্যবসা শুরু করে সে তো মনে করেন একটা প্রথমে 1000 অথবা 1500 বাচ্চা লাগায় যে সর্বপ্রথম ব্যবসা শুরু করে শেষের দিকে যা মনে করে উন্নতি হইলো তা লাভ না হলে বাস খেলো 2 থেকে 3 লাখ টাকা মনে করেন ধরে ফুটে বসে লস হলে বলবো না হলে এ কয়টা খাসে রে এই জায়গায় এদিকে 60টা 2200 মুরগি 60টা দামে 1 লাখ টাকা নতুন কিনতে গেলাম বহুত হবে আর ওগুলা 50000 টাকা করে ওডি আমরা একটু ডিম পাচ্ছি হ্যাঁ ওডি যদি আমার যদি কয় 2 টিয়া দিয়ে নেতা তো নিম্ন ওডি ভাঙ্গিয়া গেছে সব হ্যাঁ ওর মাল ঘরের অবস্থা শেষ যেটা ওটা ঘর ভাঙ্গিয়া নিপিল করবো এই যে আমি যেরকম পানি দিই না পাইপে ওটা পানি দেওয়া লাগবে না ওটা নিপিলে পানি খাবো খবর দেবো পানি বেরোবো খাবো পানি মোছারও লাগবে না পানি দেওয়ারও লাগবে না মারো ছেড়ে দেবো ট্যাঙ্কি ফুল লাগবে এ আছে কই দিতেছি আমি কোথা ছাড়া আইছি পানি কালকে ডিম হয়েছে মাত্র লাগা 58 কেস ডিমে 60 কেস 65 কেস ডিম কেন 5000 মুরগি খাদ্য এর নাম কি রবি ফিড খাদ্যর নাম রবি ফিড এগুলো তো খায় না খালি এগুলাই খায় আর কিছু খায় না এইদিকে রাজীব এদিকে এই হারামজাদা এদিকে ধরে রাখ আমি মুরগিটা ধরবো ধরে একটা হাতে নেবো ঠিক আছে এটা ওই যে থাকে না সামনে উপরে সামলে তাড়াতাড়ি করো এটা পারে কে এই যে এটা মুখ খোলা আছে অন্য করেছে যায় সুন্দর করে তো হ্যাঁ হাতা কাটে
ছেড়ে তো খাবার দিবে ধর ধর কাটলাম কিন্তু কাটলাম বহু বেশি কাটলাম কাটতে দাও 11 মিনিট হোক। সারাদিন করে তুমি ঠিক আছে ভাইরা বন্ধুরা ভালো থাকুন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করুন। হ্যাঁ, থ্যাংক ইউ।